ভাইয়া সামনে তো উইন্টার সিজন চলে আসছে হ্যাঁ, আমার। শীতের জন্য। হ্যাঁ, আমার অনেক মা বোন আছে যারা শীতের সময় জামা কাপড়গুলো ওয়াশ করা খুবই কষ্টকর হয়ে যায়। সেটা তো তাদের অবশ্যই। জন্য আপনাদের শোরুমে চলে আসছি ওয়াশিং মেশিন নেওয়ার জন্য, অবশ্যই এবং ভাই, ডিসকাউন্ট প্রাইসে। ইনশাল্লাহ অবশ্যই ধামাকা অফার থাকবে ভাই। স্যামসাং কোন কোন ব্র্যান্ড থাকবে আজকে? স্যামসাং এর পাশাপাশি আমরা 7 ব্র্যান্ডটাও দেখাবো ধামাকা অফার। আচ্ছা আচ্ছা, এগুলো তো অনলাইন থেকে পারচেজ করতে পারবে অল জি ওভার অবশ্যই, বাংলাদেশ, যে কোনো অবশ্যই, জায়গা থেকে। যে কোনো জায়গা থেকে। ওকে, আমরা শুরুতে আপনার লোকেশন একটু জেনে নিই। এটা হচ্ছে মিরপুর 1 নম্বর, আপনার চাইনিজ বাস স্ট্যান্ডের সাথে আমাদের শোরুমটায়, আলো ক্ষেতকারের পাশে। ওকে, এবং ঠিকানা এবং ফোন নাম্বার তো দিয়েই থাকবে, যে কোনো ফোনের সাথে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে রিসিভ আসবো। করে নিব। ওকে, আমরা তাহলে প্রথমে কোনটা দেখবো? প্রথমে আমরা একটু টপ লোডিং এর মধ্যে আসি। স্যামসাং এর মধ্যে সবচেয়ে ছোট যে সাইজটা, আচ্ছা আচ্ছা। সবচেয়ে ছোট সাইজ টপ লোডিং এ, ওকে। এটা 7 কেজি, যাদের হচ্ছে দুজনের ফ্যামিলি বা তিনজনে, হুম হুম। তাদের জন্য এটা বেস্ট হবে। এটা হচ্ছে আপনার ডায়মন্ড ডাম, আচ্ছা, ডায়মন্ড রাম। যেটা কাপড়ে আপনার হচ্ছে ভুসা উঠবে না, কাপড়ের কালারটা ডিসকালার করবে না, আচ্ছা আচ্ছা। খুব সফটলি থাকবে। ওকে। আর এগুলো কিন্তু ফুললি অটো ভাই, ফুললি অটো? ফুললি অটো। জাস্ট কাপড় দিবে, ওয়াশিং পাউডার দিবে, ডিটারজেন্ট পাউডারটা দিয়ে পাওয়ার অন করে স্টার্ট দিয়ে দিবে। ও, এ যা করার ও করে নেবে। ও করে নেবে। আপনি ম্যানুয়ালি তো সেটআপ করতেই পারবেন, আচ্ছা আচ্ছা। প্লাস আপনি অটো দিয়ে যে আপনার কাজ আপনি করেন। আচ্ছা, এটা তবে শুধু কাপড় ওয়াশ হবে নাকি আর অন্য কিছু হবে? এটা ওয়াশ স্পিন হবে, আপনি এটা হচ্ছে 60 থেকে 70% ড্রায়ার করবে। ড্রাই করে দিবে? হ্যাঁ, এবং ও। সেটা আপনি ফ্যানের বাতাসে 30-40 মিনিট রাখলেই শুকায় যাবে, আচ্ছা আচ্ছা। 15 থেকে 30 মিনিটের ভিতরে। ওকে ওকে, চমৎকার। এটার প্রাইসটা তাহলে কত ভাই রাখছেন? এটা আমরা হচ্ছে 31,900 কম অফিসিয়াল প্রাইস, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি 27,000 টাকা ভাই। ও প্রিয় দর্শক, অনলি 27,000 টাকা পাচ্ছেন স্যামসাং এর ওয়াশিং মেশিন। এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের থাকবে? এটা থাকবে হচ্ছে 10 বছর হচ্ছে মোটর ওয়ারেন্টি থাকবে, 1 বছর সার্ভিস, 1 বছর পার্টস। 1 বছর পার্টস? হ্যাঁ। ওকে। আর ফিটিংটা হচ্ছে ডেলিভারি ফিটিংটা ফ্রি, ফিটিং চার্জ দেওয়া লাগবে, অল ফিটিং ওভার ফ্রি। বাংলাদেশ? হ্যাঁ। ওকে ওকে। আচ্ছা, এরপরে কোনটা আছে ভাই? বা এরপর যদি একটু বড় নেয়, যাদের একটু বড় সাইজ দরকার, তাদের জন্য এটা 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 কয় হচ্ছে কেজি? 7.5 কেজি। 7.5 কেজি। আচ্ছা। এটা কিন্তু ফুল লোড, ফুল অটো, এবং Full কি auto। এটা কিন্তু ওভার টেকনোলজি। এটা একমাত্র স্যামসাং এর টেকনোলজি গুলো ওরা আপডেট করছে ওয়াশিং মেশিন, আপনার অন্য কোনো ব্র্যান্ডও এরকম আপডেট করেনি। আচ্ছা আচ্ছা। এটা ওভার টেকনোলজি। এখন ভাই আপনি বলতে পারেন যে ওভার টেকনোলজির কাজটা কি ভাই, ওভার টেকনোলজি কি করে? হ্যাঁ, আমিও তো আজকে নতুন শুনলাম। যে ওভার টেকনোলজির কাজ আমি আপনাকে একটু দেখাই, দর্শকদের একটু দেখান ভাই। এটা হচ্ছে ওভার টেকনোলজির কাজ, এটাকে ওভাল বলে। আপনার কাপড় যখন আমরা ওয়াশ করতে দেই, দেখা যাচ্ছে ওয়াশিং মেশিন গুলো কাপড়গুলো এক জায়গায় থাকে, ঘুরে বেড়ে থাকে, হ্যাঁ, হ্যাঁ। নিচের কাপড় নিচেই থাকে। রাইট। কিন্তু এই ওভাল টেকনোলজির কাজটা হচ্ছে আপনার উপরের কাপড়টা নিচে যাবে, নিচের কাপড়টা উপরে আসবে, ও, চমৎকার এবং চমৎকার। কাপড়টা একটার সাথে একটা জড়তা লেগে থাকবে না, আচ্ছা আচ্ছা। প্রত্যেকটা কাপড় আলাদা আলাদা মানে থাকবে, খুবই ক্লিন করে দিবে একদম। ক্লিন করে দিবে। ওকে। আচ্ছা, এটার প্রাইসটা কত না, রাখছেন ভাই? এটা প্রাইসটা হচ্ছে 32,900। এটা আমরা স্পেশাল ধামাকা অফার রাখতেছি, এটা আমরা ক্যাশ প্রাইস দিচ্ছি 28,000 টাকায়। 28,000 টাকা, চমৎকার প্রাইস, একদম চমৎকার প্রাইস। আচ্ছা, এরপরে কোনটা আছে? এরপর হচ্ছে ভাই টপ লোডের মধ্যে আরেকটা সাইজ হচ্ছে 9 কেজি, এটা যাদের একটু বড় সাইজ দরকার, বিগ সাইজ। আচ্ছা আচ্ছা, বিগ সাইজ দেখতে পাচ্ছেন, ভিতরে হিউজ স্পেস। ওকে। এটাও কিন্তু ওভাল টেকনোলজি। হুম হুম। এটা আবার কিন্তু ডিজিটাল ইনভার্টার ভাই। আচ্ছা, ইনভার্টার আমরা ডিজিটাল? আগে যে দুটো মডেল দেখেছি সেগুলো কিন্তু ইনভার্টার না, যারা আচ্ছা। ইনভার্টার চায়, ডিজিটাল ইনভার্টার। হুম হুম। এটা কিন্তু মোটর ওয়ারেন্টি ভাই 20 বছর, 20 বছর মোটর ওয়ারেন্টি? মোটর ওয়ারেন্টি 20 বছর। আচ্ছা আচ্ছা, আপনি একটা ওয়াশিং মেশিন কিনলে আপনার একদম পুরো দুর্যোগ চলে যাবে। ওকে। এটা এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 47,900। হুম হুম। এটা আমরা ধামাকা অফার দিয়ে দিচ্ছি আপনার 40,000 টাকা ভাই। অনলি 40,000 টাকায় স্যামসাং এর টপ লোডিং পাচ্ছেন। এটা কত কেজির জন্য ভাইয়া? 9 কেজি। 9 কেজি। ওকে, চমৎকার প্রাইস ভাই। আমরা তো দেখলাম টপ লোডিং, Top loading অনেকে টা ভাই। ফ্রন্ট লোডিং চায়। ফ্রন্ট লোডিং চার্জ, যারা হচ্ছে আচ্ছা। গরম পানি দিয়ে কাপড়টাকে ভালো মতো ওয়াশ করবে ভাই, হুম হুম। ফ্রন্ট লোডিং। এটা হচ্ছে স্যামসাং এর ফ্রন্ট লোডিং 8 কেজি ভাই। 8 কেজি, এটা কিন্তু খুবই পপুলার একটা মডেল। আর এটা কিন্তু আরেকটা সুবিধা আছে ভাই, ওয়াইফাই কানেক্টেড, আপনি মোবাইলের ডিভাইসের সাথে কানেক্ট করে ও। আপনি এটা চালাতে পারবেন। আচ্ছা, আপনি দেখা গেছে কাপড় দিয়ে রাখছেন, আপনি এখন না, আপনি 1 ঘন্টা পর বাসা যাবেন, আপনি ওয়াইফাই কানেক্ট করার মাধ্যমে আপনি ইয়ে করতে পারবেন। আচ্ছা, মানে খুবই আপডেট টেকনোলজি। আপডেট টেকনোলজি এটা। ওকে। এটা প্রাইসটা কত রাখছেন? ভাই এটার প্রাইসটা হচ্ছে 58,900। এটা আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনার 58,000 টাকায়। 58,000 টাকা। আচ্ছা, সরি, 58,000 না ভাই, 50,000 টাকায়, 50,000 টাকায়। 50,000 টাকায়। ওকে। তারপরে এটা হচ্ছে যেখানে 20 বছর ওয়ারেন্টি দেওয়া আছে, ডিজিটাল ইনভার্টার। আচ্ছা, এরপরে কোনটা আছে ভাই? না, এরপরে যে আমরা বললাম যে ফার্স্টে দর্শকদের বলছি যে আমরা শার্পের ভিতরে দেখাবো। আচ্ছা, শার্প। শার্পের ভিতরে এটা সবচেয়ে বড় সাইজ, যারা একটু বিগ সাইজ চায় হুম। ওয়াশের জন্য, 10.5 কেজি ভাই। এটা হচ্ছে শার্পের এই মডেলটা 2021 সালে ভাই অ্যাওয়ার্ড পেয়েছে ডিজাইনের উপরে। ওকে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানে বিশ্বে অ্যাওয়ার্ড পাইছে, মানে খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। জি, আর এটা কিন্তু ফুললি টাচ, টাচ কন্ট্রোল। টাচ কন্ট্রোল এবং ডিসপ্লেটা বড়।
আচ্ছা আচ্ছা স্ক্রিনটা ডিসপ্লে বড়, যেমন অন্যান্য গুলো ডিসপ্লে ছোট থাকে, হুম, কিন্তু এটা ডিসপ্লেটা অনেক বড়। আচ্ছা এর প্রাইসটা কত রাখছেন? তাই এটা হচ্ছে কোম্পানি এমআরপি রেট হচ্ছে ৭২,০০০ টাকা, এটা আমরা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে রাখছি হচ্ছে ৬৬,০০০ টাকা। ৬৬,০০০ টাকা। এটাও আপনারা দেখতে পাচ্ছেন ১০ বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং এমন ইনভার্টার কিন্তু এটা ইনভার্টার। আচ্ছা চমৎকার চমৎকার। এটা হচ্ছে এমআরপি রেট হচ্ছে ৬১,০০০ টাকা। ৬১,০০০ টাকা। জি। ওকে। এটা আমরা স্পেশাল ডিসকাউন্ট করে দিচ্ছি আপনার ৫৬,০০০ টাকা। ৫৬,০০০ টাকা। এটাও কিন্তু চমৎকার। এটা কয় আর কেজি জানো ভাইয়া? এটা হচ্ছে ৮.৫ কেজি, আর ৮.৫ এটা কেজি। কিন্তু ডায়ার করবে হচ্ছে ৮০ থেকে ৯০% ভাই ৮০ থেকে ৯০% আপনার কাপড় ড্রাই করে পরে বের করবে। বের করবে, এবং কি এটা কিন্তু 99.9% স্টিম কেয়ার, ও যেটা অন্য কোনো ওয়াশিং মেশিন কিন্তু নাই ভাই। আচ্ছা আচ্ছা। ওকে। এরপরে কোনটা আছে ভাইয়া? এরপর আমরা ভাই কাস্টমার দর্শকদের দেখাতে চাচ্ছি টপ লোডিং এর মধ্যে ইন্দোনেশিয়া অ্যাসেম্বল, জাপানি প্রোডাক্ট, ইন্দোনেশিয়া অ্যাসেম্বল, ৯ কেজি ভাই এটা। ৯ কেজি। আচ্ছা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু চমৎকার একটা ওয়াশিং মেশিন। অনেক বড় জায়গা। ওকে, এটা কি এটা হাইড্রোলিক? হাইড্রোলিক ভাই। আপনি ছেড়ে দেন তো ভাই। এই যে দেখতে পাচ্ছেন এটা আস্তে আস্তে নামবে। মানে এই বিষয়টা নিয়ে আমি যখন ওয়াশিং মেশিন কিনছিলাম তখন আমি নিজে প্যারা খাইছি এই বিষয়টা নিয়ে। এটা অনেক ধাপ করে নেমে যায়। আচ্ছা আচ্ছা। স্যামসাং এর ক্ষেত্রে হয় এটা, কিন্তু আচ্ছা। আপনার শার্পের এগুলো হচ্ছে টপ লোডিং গুলো বেশিরভাগ হাইড্রোলিক। তাই এটার দর্শকদের একটু অফারটা বলে দিই। এটার কোম্পানি এমআরপি রেট হচ্ছে আপনার ৩৭,০০০ টাকা, আচ্ছা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি হচ্ছে ৩৪,০০০ টাকায়। ৩৪,০০০ টাকা। ৩৪,০০০ টাকা এটা। চমৎকার প্রাইস। আচ্ছা আচ্ছা এরপরে ভাই, কোনটা আছে? এরপর যদি অনেকে চায় যে আপনি ইনভার্টার নিবে, এটা কিন্তু নন ইনভার্টার। দুইটাই নন ইনভার্টার ছিল? এটা না, শুধু এটা? এটা নন ইনভার্টার। আচ্ছা আচ্ছা। এখন যে চাচ্ছে আমি ইনভার্টার নিব, আমার ইনভার্টার দেখায়। ইনভার্টারের হচ্ছে এটাও অ্যাসেম্বল হচ্ছে জাপানি প্রোডাক্ট, ইন্দোনেশিয়া অ্যাসেম্বল। আচ্ছা। এটা হচ্ছে ইনভার্টার, যে জয়টেক ইনভার্টার লেখা আছে, এটা হচ্ছে ৮.৫ কেজি ভাই। ৮.৫ কেজি। ওকে, ভিতরে অনেক স্পেস দেখতে পাচ্ছেন। আচ্ছা এটার প্রাইস কত রাখছেন? এটার প্রাইসটা আমরা রাখছি ভাই ৩৮,০০০ টাকা। ৩৮,০০০ টাকা। জি। ওকে, ৮.৫ কেজি পাচ্ছেন ৩৮,০০০ টাকায়। এরপরে কোনটা আছে? এরপর হচ্ছে শার্প আমরা ফার্স্টে যেটা দেখলাম ৯ কেজির, ওইটারই মডেল ৮ কেজি, একটু ৮ যা কেজি। চাই যে একই ডিজাইন একটু ছোট দেন না, আমার ছোট চাই। দরকার। হ্যাঁ হ্যাঁ। এটা কিন্তু অ্যাসেম্বল হচ্ছে ইন্দোনেশিয়াতে। ইন্দোনেশিয়া অ্যাসেম্বল। জি আচ্ছা আচ্ছা। এটার প্রাইস কত রাখছেন তাহলে এখন? ভাই, এটার প্রাইসটা হচ্ছে ৩৫,০০০ টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি হচ্ছে আপনার ৩২,০০০ টাকায়। ৩২,০০০ টাকা। চমৎকার প্রাইস। আচ্ছা এরপরে কোনটা আছে? ভাই এটা হচ্ছে, এটা ৮ কেজি। ৮ কেজি। হ্যাঁ, একটু রিজনেবল প্রাইসের মধ্যে, সবচেয়ে শার্পের এটা হচ্ছে সবচেয়ে রিজনেবল, কম রেটের ভিতরে। এটা আবার অ্যাসেম্বলটা হচ্ছে চায়নাতে। চায়নাতে অ্যাসেম্বল। আচ্ছা। এবং প্রত্যেকটা কিন্তু হাইড্রোলিক। আমি শার্পের যে কয়টা দেখালাম টপ লোডিং, এগুলো প্রত্যেকটা হাইড্রোলিক, এটাও কিন্তু হাইড্রোলিক। এটা ডিজাইনটা খুব সুন্দর। ওকে ওকে। হাইড্রোলিক ডোরটাও অনেক সুবিধা আছে, আপনারা যখন কিনবেন ইউজ করবেন তখন বুঝবেন। দুপ করে ভরে যাবেন, আস্তে আস্তে লাগবে, আপনার হাতে পায়ে মানে ব্যথা করার কোনো ই নেই। আচ্ছা ভাই, এটা আমরা স্পেশাল ডিসকাউন্ট, এটা কোম্পানি এমআরপি রেট হচ্ছে ৩১,০০০ টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে ২৯,০০০ টাকা রাখছি। ও ২৯,০০০ টাকায় ৮ কেজি ওয়াশিং মেশিন, চমৎকার প্রাইস। আচ্ছা এছাড়াও যদি কারো কোনো পছন্দের কোনো মডেল থাকে ভাই, ওগুলো তো বললে দেওয়া যাবে নাকি? অবশ্যই। তবে আজকে তো অনেকগুলো ওয়াশিং মেশিন নিয়ে কথা বললাম, এগুলো ছাড়া ঘরে বসে থেকে অল ওভার বাংলাদেশ থেকে পারচেজ করতে চাই কিভাবে পারচেজ করবে? জাস্ট আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে ভাই, স্ক্রিনে ফোন দিয়ে যোগাযোগ করে সে পারচেজ করতে হবে। ওকে, ডেলিভারি ইনস্টলেশন তো ফ্রি থাকবে? না, শার্পের ক্ষেত্রে ইনস্টলেশন চার্জটা থাকবে। আচ্ছা, স্যামসাং এর ক্ষেত্রে? স্যামসাং এর ক্ষেত্রে আপনি ডেলিভারিটা ফ্রি করে দিব, ইনস্টলেশন চার্জও ফ্রি থাকবে। ওকে। প্রিয় দর্শক, আপনারা উইন্টারকে সামনে রেখে যারা ওয়াশিং মেশিনগুলো পারচেস করবেন, এবং এই মুহূর্তে কিন্তু এইসব থেকে অনেক অনেক ডিসকাউন্ট চলছে, আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন, স্টক থাকতে তাহলে ডিসকাউন্টটা পেয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাই, আপনাকেও।